নায়েব মশাই বলুন জমিদার বাবু। কয়দিন হলে ভাবছি আপনাকে একটা কথা বলবো। বলুন জমিদার বাবু, কি কথা বলতে চান? আমার এই চাঁদপুর নগরীর প্রজাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? কি যে বলেন জমিদার বাবু, আপনার মতো জমিদার যে নগরীতে আছে সেই নগরীর প্রজাদের আবার অশান্তি কিসে? আর তাছাড়া কোনো অসুবিধা হলে তো তারা তো অবশ্যই আপনার কাছে নালিশ করবে জমিদার বাবু। আপনার কথা শুনে আমার মনটা অনেক হালকা হলো। নায়েব মশাই, আমি কদিন হলে ভাবছি আপনাকে একটা কথা বলবো। কি এমন কথা জমিদার বাবু যা আপনি আমাকে বলতে পারছেন না? নায়েব মশাই, দেখতে দেখতে আমার বয়স তো কম হলো না, তাই ভাবছি আমার বাবার চাঁদকে বিয়ে দিয়ে একটা সুন্দর বৌমা ঘরে নিয়ে আসবো, আর এই জমিদারি তাকে বুঝে দিয়ে আমি একটু বিশ্রামে যাব। এতে আপনার কি মতামত নায়েব মশাই? জমিদার বাবু, আমিও তো ওই কথাই ভাবছিলাম। নায়েব মশাই, আপনারা যখন একই মতামত, তাহলে বাবা চাঁদের জন্য একটা সুন্দর শিক্ষিত মেয়ে আমি কোথায় পাবো বলুন তো? সে কি জমিদার বাবু, হাতের কাছে সুন্দর শিক্ষিত মেয়ে থাকতে আবার কোথায় যাব মেয়ে খুঁজতে? বাবা বাবা, আপনি এখানে? বাবা, আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা ছিল। ঠিক আছে বাবা, বলো তুমি কি বলতে চাও? বাবা, আপনি ভিতরে চলুন, আমি ভিতরে গিয়ে কথাগুলো বলবো। ঠিক আছে, তাই চলো। ঠিক আছে বাবা। না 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 না, এই কিছুটাই হতে পারে না। সুযোগ আমার হাতে এসে হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি আজও আমার সেই প্রতিজ্ঞার কথা জমিদারকে বলতে পারলাম। যাই যাই, ভিতরে গিয়ে ঠান্ডা মাথায় আর একটু বুদ্ধি। আমি কিন্তু নায়েব সুশান্ত, মনে আছে? আমি কিন্তু নায়েব সুশান্ত। আর এমন সময় এমন ডাবার চাল দিব, ওই জমিদার হয়ে যাবে একেবারে সর্বশান্ত। কি শেয়ার দাদা? এই কাশি, তুই কি বললি? ভালো করে বল, আমার নাম কি বললি? ভালো করে বল। কি করছি? ভালোই তো করছি। কেন, তোমার নাম তো শেয়ার। আবার স্যার দাদা, স্যার দাদা। এবার ঠিক আছে। ওই একই কথা। স্যার দাদা, হ্যাঁ ভাই। তুমি এই যমুনার পারে একা একা বসে কি করছো স্যার দাদা? ওরে ভাই কাশি, আজ নিশীথে আমি স্বপনে দেখিলাম একটি সুন্দর কন্যার মুখ।
আমি জানি না তাকে কখনো আমি বাস্তবে দেখতে পারবো কি না। এই কথা, তাই এই কথাটা তো আগে বলবে স্যার দাদা। দাদা স্যার দাদা, স্যার দাদা, হ্যাঁ স্যার দাদা আগে তো বলবো। ওরে ভাই কাশি, তুই জানিস না রে ভাই, ওই কন্যাকে যে আমি স্বপ্নে ভালোবেসে ফেলেছি রে। আমারও আসল অঙ্কা হয়েই থাকে, যতক্ষণ রয়েছে এই কাশি কিছুতেই নষ্ট হতে দিব না তোদের ভালোবাসা। কাশি এই নাও স্যার দাদা বশীকরণ বাঁশি। এই বাঁশি তুমি যার নাম ধরে বাজাবে সেই তোমার প্রাণে ছুটে আসবে স্যার দাদা। তুই সত্যি বলছিস ভাই কাশি? আমি বলে মিশা কথা বলছি, দেখ তো আমার স্বপ্ন পূরণ করবে এই বাঁশি। আমার হাসি বন্ধ করছে তাই করো। কিন্তু ভাই কাশি, আমি যে শুনছো তোরা কেন? আর শুনছো শুনছো, ভালোবাসার জন্য নিজের জন্মদাতা মা বাপ ভাই মানে গ্রাম ছাড়া হয়ে যায়, আর সামান্য বাসি বলে বাজা পারবি না রো। স্যার দাদা তুমি চেষ্টা করে দেখো, অবশ্যই বাজাতে পারবে। স্যার দাদা একবার বাজাও। তুই ঠিকই বলছিস ভাই, মানুষ ভালোবাসার জন্য কত কি করে, আর এই সামান্য বাঁশি এটুকু আমি করতে পারবো না। আমি চেষ্টা করবো। ভাই ভাই বাজা বাজা। ঠিক আছে ভাই। আচ্ছা ভাই কাশি, তুই যে বাঁশিটা বাজিয়েছিস আমাকে একটু শিখে দিত কিভাবে বাজাতে হয়। দেখ তোরা তাহলে আবার বাজামো, এখন জয় লাগবি তার কারণ বাবা ওদের হোক দে। ঠিক আছে ভাই কাশি, এবার আমি চেষ্টা করি। দুটো কলা খেয়ে আসবে তো নামে, দুটো কলা তো না খেয়ে আসবে আমি কি ভিডিও করবো? দেখো দেখো বেশি
ওই আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া রে, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া। আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া রে, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া। আর ধীরে যদি বাজাও বাসি দিয়া মন প্রাণ, তবে কি আর কলস খানি ভাসি তো আমার। আর ধীরে যদি বাসাও বাসি দিয়া মন প্রাণ, তবে কি আর কলস কানি ভাসি তো আমার। তোমার এমনই স্বভাব জানি কোথাকার নবাব, তোমার এমনই স্বভাব জানি কোথাকার নবাব, চ্যাংরা তোমার বসিরোলা গিয়া রে, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া। বাসি দিয়া মন প্রাণ, তবে কি আর কলস খানি ভাসি তো আমার। ধীরে যদি বাজাও বাসি দিয়া মন প্রাণ, তবে কি আর কলস খানি ভাসি তো আমার। তোমার এমনই স্বভাব জানি কোথাকার নবাব, তোমার এমনই স্বভাব জানি কোথাকার নবাব, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া রে, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া। আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া রে, চ্যাংরা তোমার বাসিরোলা গিয়া। কে তুমি জুইব এভাবে বাঁশির সুরে আমাকে পাগল করে? আমার কলসিখানা এই যমুনার জলে ভাসিয়ে দিলে। আমি যে হই না কেন কন্যা, কাশির দেওয়া এই বাঁশির সুরে তুমি আমাকে দেখা দিলে কন্যা। তুমি যে আমার স্বপ্নের রাজকন্যা। দেখুন, আমি কোনো রাজকন্যা নয়, আমি এক গরিব চাষির মেয়ে। দয়া করে
আমাকে বিরক্ত করবেন না। এবার আসি। দাঁড়াও কন্যা, তুমি যেও না কন্যা, দাঁড়াও কন্যা।